বন্ধু আপনাকে স্বাগত। দেখছেন খবর বাংলা। রাজ্যের বন্যা পরিস্থিতির আরও অবনতি। বিচ্ছিন্ন হলো খানাকুল। বানভাসী হয়ে মৃত্যু হলো 4 জনের। পশ্চিম মেদিনীপুরে সেনাবাহিনী নামানো হলো। বিস্তারিত জানিয়ে দিচ্ছি কোথায় কি পরিস্থিতি রয়েছে এবং জল আরও ছাড়ার সম্ভাবনা আছে কি না সেই সম্পর্কে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু বুঝে যাবেন যে দক্ষিণবঙ্গে মূলত বন্যার পরিস্থিতি কি অবস্থায় রয়েছে। আর আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। শিলাবতীর জলে প্লাবিত পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমায় 4 জনের মৃত্যু হয়েছে। রূপনারায়ণের বাঁধ ভেঙে জল ঢুকে যাওয়ায় হুগলির খানাকুল 2 ব্লক পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে। এখানের কয়েকটি এলাকার দুর্গতদের উদ্ধারের চেষ্টা করেও ব্যর্থ হয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। এরপর উদ্ধারের জন্য সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেছেন রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী। রাত পর্যন্ত অবশ্য তাদের উদ্ধার করা যায়নি। দামোদরের জলে এই জেলার কিছু এলাকা এবং হাওড়ার উদয়নারায়ণপুরের 6টি পঞ্চায়েত এলাকা ডুবে গেছে। অবস্থা খারাপ হয়েছে অন্যত্রও। সেচ দপ্তর সূত্রের খবর, রবিবার দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দুর্গাপুর ব্যারেজ থেকে 1,55,775 কিউসেক হারে জল ছাড়া হয়। তারপর পরিমাণ কিছুটা কমিয়ে জল ছাড়া হয় 1,51,350 কিউসেক হারে। এই পরিমাণ জল ছাড়ার ফলে সোমবার হাওড়া হুগলির বিভিন্ন এলাকার পরিস্থিতি আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে রবিবার সন্ধ্যায় সেচ দপ্তরের আধিকারিক গৌতম বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ডিবিসি মাইথন এবং পঞ্চায়েত থেকে এই পর্যন্ত অতিরিক্ত কোনো জল ছাড়ার বার্তা দেওয়া হয়নি। ফলে এই মুহূর্তে ব্যারাজ থেকে জল ছাড়ার পরিমাণ আর বাড়বে না বলেই মনে করা হচ্ছে। তবে ইতিমধ্যে ব্যারাজ থেকে জল ছাড়ার ফলে হুগলির কিছু এলাকা প্রভাব পড়বে এমনটা আশঙ্কা রয়েছে। বানভাসী ঘাটালের কেশপুরের ঝৌতলায় দীপক পাতার 24 বছর বয়স। তিনি কিন্তু একটি যুবক। শনিবার জলে ডুবে মারা যান। রবিবার সকালে দাসপুরের খুকুরদহের পৌর নারায়ণ দলুই 55 বছর বয়স, যিনি খালে মাছ ধরতে গিয়ে তলিয়ে যান। স্থানীয়রা যখন তাকে উদ্ধার করেন তখন তিনি মৃত বলে কিন্তু দেখা যায়। এদিকে দাসপুরের কিসমত নারাজলের রঘুনাথ টুডু, যার বয়স 41, বাড়ি থেকে জরুরি জিনিসপত্র কিনতে বেরিয়ে জলের তোড়ে ভেসে যান। পরে তাঁর দেহ মেলে। এদিকে চন্দ্রকোনার মনসাতলার চাতাল জল তলিয়ে মৃত্যু হয় স্থানীয় দিয়াসা গ্রামের যুবক অভিরাম খামারুইয়ের, যার বয়স 32। এদিকে জলের প্রবল চাপে শিলাবতীর একাধিক নদী বাঁধ ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল। শনিবার সকাল থেকে বাঁধ রক্ষায় প্রশাসনের সঙ্গে সমানের লড়াই চালিয়েছেন স্থানীয় বাসিন্দারা। শেষমেশ বাঁচলেও শনিবার গভীর রাতে মহকুমা শাসকের দপ্তরের প্রাচীর ভেঙে জলের তলায় ভেসে যায় গোটা ঘাটাল শহর। মহকুমা শাসকের দপ্তর আপাতত সরিয়ে বিদ্যাসাগর হাই স্কুলে নিয়ে যাওয়া হয়েছে। জলমগ্ন ঘাটাল উপ সংশোধনাগার থেকে 61 জন বিচারাধীন বন্দীকে মেদিনীপুরে স্থানান্তরিত করা হয়েছে। ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেছেন, প্লাবিত এলাকায় পর্যাপ্ত শুকনো খাবার এবং পানীয় জল পাঠানো হচ্ছে। ত্রাণ শিবিরগুলিতে পঞ্চায়েতের তরফে রান্না করা খাবার দেওয়া হচ্ছে। এদিকে বৃষ্টি বন্ধ হলেও কংসাবতী ব্যারাজ জল ছাড়ায় পূর্ব মেদিনীপুরের ময়নায় কাঁকসাইয়ের জলস্তর এখনও বিপদসীমার উপর দিয়ে বয়ে চলেছে। দুর্ঘটনা এড়াতে কাঁসাইয়ের সব ফেরিঘাটে যাত্রীদের পরিষেবা ইতিমধ্যে বন্ধ করা হয়েছে। আর শনিবার সকালে ডিবিসি 1,30,000 কিউসেক হারে জল ছেড়েছিল। সেই জলেই ডুবেছে উদয়নারায়ণপুর। আমতা চাঁপাডাঙ্গা রোডের অনেকটা অংশ এখন জলের তলায় রয়েছে, প্রায় 1 কোমর জলের নিচে। মোট 19টি ত্রাণ শিবির খোলা হয়েছে। 6,500 মানুষকে সেখানে আনা হয়েছে বলে জানা গেছে এবং এমনটা জানিয়েছে উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর পাঁজা। আর ডিবিসির জলে ডুবে গেছে হুগলির জঙ্গিপাড়া এবং আরামবাগ মহকুমার একাংশও। তবে মহকুমার খানাকুল 2 ব্লক ভেসেছে রূপনারায়ণের বাঁধ ভেঙে যাওয়ায়। এর আগে 3 জায়গায় দ্বারকেশ্বরের নদের বাঁধ ভাঙায় শনিবার জলমগ্ন হয়েছিল খানাকুলের 2টি ব্লকের 7টি পঞ্চায়েত এলাকা। ওই রাত থেকে রবিবার সকাল পর্যন্ত খানাকুল 2 ব্লকের ধান্যগুড়ি পঞ্চায়েত এলাকায় রূপনারায়ণের একাধিক বাঁধ ভাঙে 12 থেকে 13 ফুট জল দাঁড়িয়ে যায় লোকালয়ে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী 2টি স্পিডবোট সম্বল করে খানাকুলের জলবন্দী মানুষদের উদ্ধারে নামে। ব্লক প্রশাসনের হিসাবে সন্ধে পর্যন্ত প্রায় 1300 মানুষকে উদ্ধার করে নিরাপদ জায়গায় আশ্রয় দেওয়া হয়েছে। মোট 17টি ত্রাণ শিবির চালু করা হয়েছে। এদিকে অতিবৃষ্টিতে বীরভূমের লাভপুরে কুঁয়ে নদীর বাঁধ ভেঙে শনিবার সকাল থেকেই কিন্তু জলমগ্ন বেশ কিছু গ্রাম। ব্লক প্রশাসনের হিসাবে প্রায় 4,000 মানুষ জলবন্দী। ত্রাণের
শিবিরে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রাথমিক হিসাবে 50টি বাড়ি সম্পূর্ণ এবং 100টি বাড়ি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর মুর্শিদাবাদের বড়ুয়া ব্লকের একটি অঞ্চলও কিন্তু কুয়ে নদীর জলে প্লাবিত হয়েছে। বৃষ্টিতে বিপর্যস্ত উত্তর 24 পরগনার বসিরহাট এবং সন্দেশখালীর বিস্তীর্ণ এলাকা, সেখানে ঘর বাড়ি পুকুর মেছো ভেড়ি ভেসে গেছে। পশ্চিম বর্ধমানের কাঁকসার সিমলাপুর এবং বাঁকুড়ার মানাচর প্লাবিত হয়েছে। এছাড়া পূর্ব বর্ধমানের বেশ কিছু এলাকা এখনও প্লাবিত হয়ে রয়েছে, অনেক জায়গার জল এখনও নামেনি। আর নতুন করে এখনও যে প্রচুর পরিমাণে জল ছাড়া হবে সেটা এখনও জানা যাচ্ছে না, পরবর্তী আপডেটে কিছু এলে আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটিকে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আপডেট আরও জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।